আমরা ফার্মের ভিতরে প্রবেশ করতেই দেখতে পেয়েছি একটা মুরগি, কিন্তু দেখছেন একদম কোনায়, ফার্মের যে কোনার ভিতরে একটা মুরগি রয়েছে। তো এই মুরগিটার কিন্তু কোনো প্রকার রেসপন্স সে দিচ্ছে না। মুরগিটা কিন্তু একেবারে দুর্বল হয়ে গেছে, চোখ বুজে আছে। এইদিকে যদি আমি একটু দেখি, এই মুরগিটার কিন্তু নাকের ভিতরে তার লিটারটা লেগে আছে। এই মুরগিটা কিন্তু দেখতে পাচ্ছেন হা করে সে নিঃশ্বাস নিচ্ছে চোখ বন্ধ করে, তার কোনো রেসপন্স সে দিচ্ছে না। আমি হাত দেওয়ার পরেও কিন্তু সে জায়গা থেকে নড়তেছে না। তো এইদিকে আরেকটু যদি দেখি, একটা মুরগি কিন্তু লিটার খাচ্ছে, সে কিন্তু তার খাবার খাচ্ছে না, লিটার খাচ্ছে। এদিকে যদি আমি একটু দেখি খেয়াল করে, যে মুরগিগুলা এক কোনায় ঢেবে গেছে, আবার দেখতে পাচ্ছি যে এর ভিতরে কিন্তু সে দেশি মুরগির বাচ্চাগুলাও রেখেছে। আপনারা যে ভুলগুলা করেন সেগুলো হচ্ছে হাত পা না ধুয়েই ফার্মের ভিতরে প্রবেশ করেন। নিয়মিত ফার্মের ভিতরে যে ময়লা থাকে, পোলট্রি লিটারগুলো থাকে, সেগুলো আপনারা পরিষ্কার করেন না। ফার্মের ভিতরে তাপমাত্রা ঠিকঠাক রাখতে পারেন না, যার কারণে মুরগির ঠান্ডা লেগে যায়। এবং ঠান্ডা লাগা থেকে কিন্তু মূলত মুরগির এই সিআরডি রোগটা দেখা যায়। তো আপনার পোলট্রি ফার্মে সিআরডি রোগ হয়েছে কি না, আপনি সেটা কিভাবে বুঝবেন? সিআরডি রোগের প্রধান যে লক্ষণগুলো, সেগুলো হচ্ছে মুরগি ঝিমোবে, তারপরে আপনার মুরগিগুলা কিছু খাবে না, অল্প সীমিত আকারে খাবে, পানি বেশি করে খাবে, চোখের কোণে রক্ত জমে যাবে, চোখের নিচের পাপড়িগুলা নিচের দিকে আস্তে আস্তে ঝুলে যাবে, মুরগির কিন্তু ওয়েটটা কমে যাবে। ধরেন আপনার মুরগির বাচ্চা হচ্ছে 2 কেজি ওয়েট, আপনার মুরগিতে সিআরডি রোগটা দেখা দিয়েছে, তখন কী হবে? আপনার 4-5 দিনের ভিতরেই কিন্তু আপনার যে মুরগিটা আছে সেটা না খাওয়ার কারণে দুর্বল হয়ে যাবে, এবং দুর্বল হয়ে কিন্তু সেই মুরগিটা মারা যাবে। তো বন্ধুরা, এই রোগটা যদি আপনার ফার্মে দেখা দেয়, তো যত দ্রুত পারেন এর ট্রিটমেন্টটা আপনি শুরু করে দিবেন। অন্য কোথা থেকে আপনি এর ট্রিটমেন্ট নেবেন না, শুধুমাত্র যেখানে এর সঠিক ওষুধ বেচে, যে ফার্মেসি আছে, বড় বড় ফার্মেসি, সেখান থেকে কিন্তু আপনি ওষুধ কালেক্ট করবেন। এবং কি কি ওষুধ কালেক্ট করবেন সেটা কিন্তু আমি এর পরের ভিডিওতে দিয়ে দেব। আপনার যারা এই রোগের ওষুধ সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই পার্ট 2 লিখে কমেন্ট করে যাবেন, এবং ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।